হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আছি, খুব ভালো আছি। আর মানে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, ভাবছি এবার সিজনিং ভিডিওটা দেব। বাট মানে আমি এক জায়গায় বসে ভিডিওটা করব না, রান্নাঘরে করব, বাইরে করব, এরকম একটা ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমি এক ড্রেসে করব না, নানান ড্রেসে করব। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। আর আগের এই ভিডিওটাই সিজনিং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো পার্ট 2-তে, তাই ভাবলাম পার্ট 3টা করি। আর কি ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। আর যারা নতুন আছে চ্যানেলে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর একটা লাইক করে দিও। তো চলো বেশি ভাট না বকে ভিডিওটা শুরু করা যাক। আর সামনে তো চলে আসলো শনিবার, আজকে শনিবার, তো কালকে রবিবার, পরশুদিনকে জল ঢালা। তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা জল ঢালার। আর আমি নিজেও যাবো এবার পায়ে হেঁটে নবদ্বীপ থেকে জলে, না আমাদের এখানে শিবনিবাসে ঢালবো। আর নবদ্বীপ আমার বাপের বাড়ি। তো ভাবছি এবার যাব। শরীরটা ভালোই আছে, কিন্তু একটু প্রবলেম আছে, আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, তো ওর জন্য বললাম। তো চলো শুরু করা যাক। আর ওই ভিডিওটা হয়তো দিতে পারবো না জল ঢালার, তাও চেষ্টা করবো ছোট ছোট ক্লিপ নেওয়ার। আর আমি নিজস্ব ফোনটা নিয়ে যাব না, ফোনটা বাড়িতেই থাকবে, অন্যের ফোন দিয়ে ভিডিও করব। তোমরা কিন্তু এই ভিডিওতে অনেক ভালোবাসা দিও। তো চলো শুরু করা যাক। তাহলে চলো শুরু করা যাক। এই দেখো একটা মানে কাগজটাকে মুড়িয়ে নিয়েছি, আর এর একটা কটন বার। তো চলো কাগজটা দিয়ে ফার্স্ট করা যাক। চারটে, তোমরা গোনো, আমি আর গুনতে পারবো না। তো এবার কটন বাট এনেছি, চলো এটাতে দেখা যাক। আমার মনে হচ্ছে কটন বাটের থেকে কাগজটাই ভালো ছিল। সুরসুরে লাগছে নাক। না, কাগজটাই অ্যাপ্লাই করি, ওটা হচ্ছে না, সুরসুরে লাগছে।
হলুদটা দিদি কটা হলো আমার হিসাব নেই, তোমরা গুনে নিও। আর বাঁচছে না, আর পরে করতে হচ্ছে, হয় না তো। আরে হ্যাঁ, সেটা দিয়ে নে। 4-5টা হয়ে গেল মিস না। ফ্যান চালিয়ে বস, তা শোনা যাবে না কিছু, ঘরের কোনায় না। সাউন্ড কমে দেবে। এইসব আসলো না, টাকালে বলে আসলো না। আজকে ভিডিও করে পুটামুটাই বেরোবে। আমার একটা বিয়ে কমেন্ট করেছে, ভিডিওটা খুব সুন্দর হয়েছে, খুব হাসলাম, যদি নাকের ফুটা বেরোতো আরো হাসতাম। হ্যালো ফ্রেন্ড, তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। আর আমাদের এইখানে মানে একজন আমার তন্ময় রায় আমাকে মেসেজ করেছে বা কমেন্ট করেছে যে আমি মানে একটা পুরো দিনের একটা ভিডিও, মানে আমি সকাল থেকে কি কি করি না করি ভিডিওটা অবশ্যই আনবো, কিন্তু একটু টাইম দাও, আমি একটু বিজি ছিলাম তো তার জন্য করতে পারিনি। আর তোমরা তো ভালো করেই জানো সংসারের কাজ কেমন, আর সবসময় ফোনটা হাতে পাওয়া যায় না, বাড়িতে বাচ্চা আছে তাদের কাছে থাকে বেশিক্ষণ সময়। আর ও যখন স্কুল প্রাইভেট যায় তখন একটু ফাঁকা পাই, আর তখন আমি ভিডিও করি। তো এখন স্কুলে গেছে তাই আমি ভিডিও করছি। আর চেষ্টা করব যে আমি ঘুম থেকে উঠে কি করি না করি সারাদিন পুরো রাত অবধি চেষ্টা করব। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও দেখার জন্য কিন্তু কমেন্ট করতে হবে, কি ভিডিও সেটা তোমরা কমেন্ট করবে, এমন কোনো কমেন্ট করবে না যেটা আমি করতে পারবো না, লিমিটের মধ্যে করো।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। একটু লেট হবে কিন্তু, যেহেতু আমি জল ভরতে যাব, মানে জল ঢালতে যাব, তো জানোই তো অনেকটা রাস্তা। তো চলো।